হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা ফানি ভিডিও তৈরি করেন তার জন্য যেসব ফানি ইফেক্ট দরকার আছে, ফানি সাউন্ড ইফেক্ট, সেগুলো আপনারা কোথায় পাবেন? যে ভাইরাল যে সাউন্ড ইফেক্টগুলো আছে, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে সেগুলো আপনারা কোথায় পাবেন। তো ফানি সাউন্ড ইফেক্ট এর জন্য আমরা প্রথমে যে ক্রোম ব্রাউজার আছে সেখানে চলে যাব। আমরা ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। তারপর এখানে যে সার্চ বার আছে এর উপরে ক্লিক করব। তারপরে এখানে লিখব আমরা মাই ইনস্ট্যান্ট। এই যে এখানে দেখেন মাই ইনস্ট্যান্ট আছে, এর উপরে ক্লিক করব। তারপরে এই যে প্রথমে যে অপশনটা আছে মাই ইনস্ট্যান্ট, এর উপরে ক্লিক করব। এই যে এখানে আপনারা যত প্রকার ভাইরাল ফানি সাউন্ড ইফেক্ট আছে সবগুলো পেয়ে যাবেন। আমি আপনাদেরকে কয়েকটা শুনে দেখাই। এই যে দেখেন, এখানে আপনারা সব ধরনের ফানি ইফেক্ট পাবেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো কীভাবে ডাউনলোড করবেন আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে আরও কয়েকটা সাউন্ড ইফেক্ট আপনাদেরকে শোনাই। এই যে দেখেন, এখানে আপনারা যাবতীয় সকল প্রকার ফানি সাউন্ড ইফেক্ট পেয়ে যাবেন। আপনারা এখান থেকে ডাউনলোড করে তারপরে ভিডিওতে এডিট করতে পারবেন, কোনো ধরনের কপিরাইট আসবে না। Hoje a vida mudou. E hoje eu não quero mais pegar você. এখানে অনেকগুলো সাউন্ড ইফেক্ট আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখান থেকে সাউন্ড ইফেক্ট ডাউনলোড করে নিতে পারবেন। দেখেন ভাইরাল সাউন্ড ইফেক্ট এগুলো। এই যে এখন আমি আপনাদেরকে দেখাই কিভাবে এখান থেকে সাউন্ড ইফেক্ট আপনারা ডাউনলোড করবেন। ধরেন আমরা এই সাউন্ড ইফেক্টটা ডাউনলোড করব, সেজন্য এখানে যে নিচে যে লেখা আছে ও নো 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 লাভ, এর উপরে ক্লিক করব। তারপরে এটা নিচে যাব, এখানে দেখেন নিচে লেখা আছে ডাউনলোড MP3, এর উপরে ক্লিক করব। এটা দেখেন আমাদের ডাউনলোড হয়ে যাচ্ছে, যে হয়ে গেছে। আমরা ওপেনে ক্লিক করব। এখন আমরা এখানে ক্লিক করব, আমাদের সাউন্ড ইফেক্টটি ডাউনলোড হয়ে গেছে। এখন আপনারা চাইলে এগুলা আপনারা ক্যাপকাট যে অ্যাপ আছে সেখানে গিয়ে এই সাউন্ড ইফেক্ট লাগিয়ে তারপরে ভিডিও এডিট করতে পারবেন। তো এখানে একটা কথা হলো, এখান থেকে আপনি ক্রোম ব্রাউজার থেকে আপনি ডাউনলোড করলে সেটা ক্রোম ব্রাউজারে থেকে যাবে। তো সেটা আপনাকে ক্রোম ব্রাউজার থেকে আপনাকে ফাইল ম্যানেজারে নিতে হবে, সেজন্য আমরা ডাউনলোডে যাব। তারপরে এই যে এখানে দেখেন লেখা, এখানে 3 ডট আছে, এরপরে ক্লিক করব। তারপরে এখানে লেখা আছে শেয়ারে ক্লিক করব। তারপরে এখানে দেখেন এই যে ফাইলস বাই গুগল অ্যাপটা আছে, এর উপরে ক্লিক করব। এই যে এই যে সাউন্ড ইফেক্টটি আছে সেটা আমাদের ক্রোম ব্রাউজার থেকে ফাইল ম্যানেজারে চলে আসবে। তো তখন আমরা ক্যাপকাট থেকে এটা সহজেই পেয়ে যাব। আর নয়তো যদি সেটা ক্রোম ব্রাউজার থেকে ফাইল ম্যানেজারে না নেওয়া হয়, তখন আমরা ক্যাপকাটে গেলে সেখান থেকে এটা খুঁজে পাবো না। এজন্য আমরা আগে ফাইল ম্যানেজারে নিয়ে নিব। এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এগুলা আপনাদের ভিডিওতে এডিট করবেন। তো সেজন্যই আমরা প্রথমে যে ক্যাপকাট আছে এর উপরে ক্লিক করব। আমরা ক্যাপকাটটি ওপেন করে নিব। একটু সময় লাগতেছে। এখানে যে স্কিপ অ্যাড আছে এর উপরে ক্লিক করব। তারপর এখানে নিউ ভিডিও, তারপরে এখান থেকে আমরা একটা ভিডিও সিলেক্ট করে নেব। এই ভিডিওটা আমরা সিলেক্ট করে নিই। এটা আমরা একটা ভিডিও বানিয়েছি, এখানে আমরা ফানি সাউন্ড ইফেক্ট লাগাবো। আমরা অ্যাডে ক্লিক করব। তারপর আমরা ভিডিওটা চালু করব। ধরেন আমরা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো জায়গায় সাউন্ড ইফেক্ট লাগাতে পারবেন। আমি আপনাদেরকে শেষে একটু সাউন্ড ইফেক্ট লাগিয়ে দেখাচ্ছি। এটা দেখেন, আমি তাকে প্রশ্ন করলাম যে আর্জেন্টিনার 5টা প্লেয়ারের নাম বলতে। সে আর্জেন্টিনা 5টা প্লেয়ারের নাম বলতে গিয়ে নেইমার,
রোনালদো, এমবাপ্পেও বলতে শুরু করলো। তো এখানে আমরা একটা ফানি সাউন্ড ইফেক্ট লাগিয়ে দিলে ভিডিওটা সুন্দর হবে। নেইমার অবশ্যই বলতো দেখি তুই কি দলে পাঁচটা প্লেয়ারের নাম বলতে পারবি? অবশ্যই বলতো দেখি। মেসি, আলভারেজ, নেইমার, কি নেইমার, রোনালদো, এমবাপ্পে, সাকিব আল হাসান। এই যে দেখেন এখানে যে 5টা নাম বললো, 5 দেশের প্লেয়ারের নাম। তো এখানে যদি আমরা একটা ফানি সাউন্ড ইফেক্ট লাগিয়ে দিই তাহলে ভিডিওটা আরও সুন্দর হবে, দর্শক আর একটু আগ্রহ নিয়ে ভিডিওটা দেখবে। তো সেই জন্য আমরা এখানে সাউন্ড ইফেক্ট লাগাবো। আমরা যে সাউন্ড ইফেক্টটি ডাউনলোড করলাম সেটা কিভাবে পাবো? এই যে এখানে দেখেন অডিও অপশন আছে, এর উপরে ক্লিক করবো। তারপর এখানে দেখেন সাউন্ড আছে, সাউন্ডে ক্লিক করবো। তারপর এখানে দেখেন ফাইল ম্যানেজার আছে, এর উপরে ক্লিক করবো। এখানে দেখেন ডিভাইস আছে, ডিভাইসে যাব। তারপরে আমরা যেটা ডাউনলোড করলাম সেটা এখানে, আমার এখানে অনেকগুলো সাউন্ড ইফেক্ট আছে, তো আমার যেটা ডাউনলোড করছি সেটা একটু খুঁজে নিতে হবে। দেখি আমি কোথায় পাই। আরেকটু নিচে যাব। ও নো নো নো, কোথায়? এই যে পেয়ে গেছি। Oh, no, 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 no. এই যে দেখেন আমাদের ফানি সাউন্ড ইফেক্টটি লাগানো হয়ে গেছে। এখন আমরা প্লে করি। সাকিব আল হাসান, ঠিক আছে। Oh, no, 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 no. এখান থেকে আমরা অতিরিক্ত যেটা আছে সেটা কাট করে দেবো। সেজন্য এর উপরে ক্লিক করবো। এখানে দেখেন স্প্লিট আছে, এর উপরে ক্লিক করবো। তারপর এখানে দেখেন ডিলেট আছে, এর উপরে ক্লিক করবো। এটা বাদ হয়ে গেল। তো আমরা যে কথা বলতেছি সেটা শোনা যাচ্ছে না। ঠিক আছে। তো সেই জন্য আমাদের সাউন্ড ইফেক্টের সাউন্ড একটু বেশি এবং আমরা যে কথা বলছি সেটার সাউন্ড একটু কম। এজন্য আমরা সাউন্ড ইফেক্টের সাউন্ড একটু ভলিউমটা একটু কমিয়ে দেবো। সেজন্য এই ইফেক্টের যে ইফেক্টের উপরে ক্লিক করবো। তারপরে এখানে দেখেন ভলিউম আছে, ভলিউমে ক্লিক করবো। এখানে যে ভলিউম আছে এর উপরে ক্লিক করবো। তারপরে এটা টেনে কমিয়ে দেবো, আরও কমিয়ে দেবো। তাইলে আমাদের কথা শুনতে সহজ হবে। অবশ্যই ঠিক আছে। অবশ্যই আসলে 6 জনের নাম কইছি, 5 জনের নাম, সবার নাম কইছি। অবশ্যই আসলে 6 জনের নাম কইছি, 5 জনের নাম, সবার নাম কইতে পারি। আর আমাদের ভিডিওর ভলিউমটা বাড়িয়ে দেবো। সেজন্য ভিডিওর উপরে ক্লিক করবো। তারপর এখানে ভলিউমটা বাড়িয়ে দেবো। এখন দেখেন ভিডিওটা সুন্দর হবে। সাকিব আল হাসান, ঠিক আছে। অবশ্যই আসলে 6 জনের নাম কইছি, 5 জনের নাম, সবার নাম কইতে পারবি। অবশ্যই আসলে 6 জনের নাম কইছি, 5 জনের নাম, সবার নাম কইতে পারবি। এভাবে আপনারা ভিডিওতে সাউন্ড ইফেক্ট লাগাতে পারবেন। তো আপনারা ক্রোম ব্রাউজার থেকে মাই ইনস্ট্যান্ট থেকে আপনাদের প্রয়োজন অনুযায়ী ফানি সাউন্ড ইফেক্ট ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন বিষয়ে জানতে চান, কোন বিষয়ে ভিডিও চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।